তো গাইস ওদিকে আমার গাড়ি সারানো হোক আর আমরা দেখবো কার কত হাইয়েস্ট মিটার ওঠে, ঠিক আছে শোরুমে। দাঁড়াও, এখানে দেখা যাচ্ছে না। 199 ভাই, এটা মানে আমার মতো, ঠিক আছে। এটা কত সিসি? 125 ভাই, মানে এর মিটারের গন্ডগোল আছে, ঠিক আছে। আমি বিশ্বাস করি না, এটা ভুল কথা। তো আমরা দেখবো এবারে NS 200। আসসালামু আলাইকুম গাইস। তো আজকে বেরিয়ে পড়লাম আমার বাইকটি একটু সার্ভিস করানোর জন্য, কারণ আপনারা জানেন যে আমার গাড়িটার অনেক দিন যাবৎ মোবিল চেঞ্জ করা হয় না, তাই আজকে সার্ভিসে নিয়ে যাওয়ার কথা। সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আজকে আবার ওই জন্য স্কুল যাইনি এই সার্ভিসের লেগে। আর বৃষ্টি হচ্ছে দেখো যেমন, প্রায় অনেকক্ষণ যাবৎ বৃষ্টি হওয়ার পর বৃষ্টি থামলে আমরা চলে যাই আমার বাইকের শ্বশুর বাড়িতে, মানে মানে শোরুমে। তো আজকের গাড়ির অনেক কাজ করাবো, ভিডিওটি দেখো। ভাই স্কুটির হেলমেট পরে ফেলেছি, যাই হোক সেফটি বেস্ট। তো আমরা আমাদের হেলমেট পরে পরা হবে, এখন এটাই যথেষ্ট। প্রায় আধা ঘন্টার গাড়ি চালানোর পর আমি চলে আসি আমার বাইকের শ্বশুর বাড়িতে, তাই সব ভিডিওতে রাইড তুলে ধরলাম। তো তোমরা শোরুমটা দেখো। এখানের আকাশটার অবস্থা প্রায় অনেকটা খারাপই দেখা যাচ্ছে, জানি না কখন কেঁদে ফেলে। এত দুঃখনে থাকতে পারে, কেঁদে ফেলো, যা হবে দেখা যাবে। আমি তো আমার গাড়িটা সার্ভিস করব আগে। তো এভরিওয়ান, এটাই আমার বাইকের শোরুম MD মোটরস, আর এই আমার বাইক। সই আমি, আচ্ছা তোমরা কি আমার দেখা পেলে? পাবে না। আর যদি কেউ আমার দেখা পেয়ে থাকো, টুক করে একটা কমেন্ট করে দিবে। তো আমি মনে করলাম তোমাদের এগুলো দেখাই। আর এখানে শুধু ব্যাটারি স্কুটি আছে, কিন্তু তোমরা যেটা চাইবা এখানে সেটাই পেয়ে যাবা, সমস্যা নেই। তোমাদেরকে আজকে অনেক গাড়ি দেখাবো, ঠিক আছে, অনেক গাড়ি দেখাবো। আর সবকটা মিটার অন করে যে কোনটা কত পিক আপ উঠতে পারে হাইস্ট। আমার গাড়িটা এখানে ছিল, আমি এখান থেকে ভুম করে নিয়ে চলে গেছি। আমার গাড়ির মডেলটা হচ্ছে এই গাড়িটা, ঠিক আছে। না, এটা 250 সিসির, এটা 250। আর আমারটা মানে 160। তো আমি এখান থেকে আমার গাড়ির বিল কাট করে নিয়েছি। আমি এবার সার্ভিস রুমে গিয়ে মোবিল চেঞ্জ করব, ফিল্টার চেঞ্জ করব, আরও অনেক কিছু, আরও পিছনের চাকার একটু কাজ করব। সব মিলিয়ে তোমরা দেখতে থাকো। চলো তাহলে সার্ভিসে নিয়ে যাওয়া যাক, আর তোমাদেরকে গাড়ি দেখাবো, চলো। তো একটু রাইড করার পর আমরা চলে এসেছি আমাদের সার্ভিস রুমে। এখানে আমার গাড়িটি মোবিল চেঞ্জ করার জন্য উপরে তোলা হচ্ছে। তোমরা সব কিছু প্রসেসটা দেখো।
এই চা খাওয়াই হচ্ছে। চেনটা কি হয়ে গেছে রে? হয়ে গেছে। ওই পার তো সাদা হয়ে গেছে। কত কিলোমিটার দিয়েছে? কত মিটার দেখা হয়নি, কত চালানো হয়েছে। হ্যাঁ, অনেক বেশি চালানো হয়েছে। এখন মোবিল হয় পুরো কমই মোবিল হয়। ভিতরে পুরো পরিষ্কার। গ্রিস ফ্রিজ দিয়ে দেবো নাকি? গ্রিস গ্রিস একটা ঝাল দিদি সেখানে কি আছে? আর গাড়িটা কি হয়েছিল, হাইট করে নেবে নাকি? পিছন পিছন উঁচু করা যাবে এখন? এখন উঁচু করবে না, যখন প্রবলেম হবে তখন করবে। এখন যদি করো পরে আর হবে না। আচ্ছা, আরে বাস কি হয়ে গেছে? এখানে পুরোনো মোবিল দিলে এগুলো জাম হয়ে যাবে। এটা একদম নতুন মোবিল মাত্র। চারে ঢুকে লাগছে না। কোনো সাউন্ড আছে? ঠিক আছে, এইটা দেখি কাঁপতেছে। তো দাদাটা আমার গাড়িটা এখানে দেখুক, আর আমরা একটু নতুন গাড়ি দেখে আসি। তো গাইস, ওদিকে আমার গাড়ি সারানো হোক আর আমরা দেখবো কার কত হাইয়েস্ট মিটার ওঠে। ঠিক আছে, শোরুমে দাঁড়াও, এখানে দেখা যাচ্ছে না। 199 পাই, এটা মানে আমার মতো। ঠিক আছে, এটা কত সিসি? 125 পাই, মানে এর মিটারের গন্ডগোল আছে। ঠিক আছে, আমি বিশ্বাস করি না, এটা ভুল কথা। তো আমরা দেখবো এবারে NS 200। তাহলে ভাই NS 200 সেটাও 199 করে দিচ্ছে। এবার আমরা দেখব এটা কি আছে। এটা তোমার N 125 125। আমরা দেখবো এটা কত দেয়। যা ভাই,
একটা মিটারই দিচ্ছে না, তার গাড়ির অসুবিধা আছে। তারপর আমরা দেখবো এটা ভাই স্কুটি, এটা কি ব্যাটারি স্কুটি নাকি? না না, এটা ইঞ্জিন স্কুটি। স্কুটির আর কত দেবে ভাই? একশো অষ্টআশি ভাই স্কুটির, কিন্তু ওগুলো হাইস্ট পিক আপ না, ঠিক আছে ভাই। এর মিটার সিস্টেমটা দেখো পুরো ডিউকের মতো, ডিউকের মতো শো দিছে, ডিউক পুরো। ভাই পুরো ডিউক আছে, ব্লুটুথও দিয়েছে এখানে, টাইমও দেখা যাবে। স্পেশালিটি। তারপর এটার কথা আছে 125, এটা তো 199 দিবে, 199। তারপর ये तो अपन का शेर है, ये तो तुम लोग जानते हो कितना देते हैं, ये इसको छोड़ो। তারপরে আছে আমাদের স্প্লেন্ডার, যেটা 1 লিটার তেলে 75 কিলোমিটার, ঠিক আছে। এটা দেখা যায় ও হাইস্ট পিক আপ 140। আমাদের আরটিআর, আরটিআরে দেখবো আমরা। ও শিট, আমরা দেখা পেলাম না, আমরা আরেকবার ট্রাই করবো। কত দিল রে ভাই? 160। এই মোটামুটি সব গাড়িতে তোমরা দেখলে, কিন্তু ভাই আমার কাছে জোশ লেগেছে এই গাড়ির মিটারটা। এটা স্কুটি হলেও মিটারটা সেই ছিল ভাই, মিটারটা সেই। ও এন্ট্রি লুকটা যা, মাই গড। যাই হোক, দেখে আফসোস করো না, এই কিনা তোমারও হবে, সমস্যা নেই। এটা নেবে না ভাই এটা। চলো গাড়িটা সারাচ্ছে, গাড়িটা দেখি। এইটা কত উঠবে? 120। গাইস, আজকে ভিডিও ছিল এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো এক পরের ভিডিওতে। ততক্ষণ আমার গাড়িটা সার্ভিস হোক, আর তোমরা সাবস্ক্রাইব করে নাও। দেখছো কি? কালকে আসবে, কালকে আসে থাকবে, আবার নিয়ে যাবে।